আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে মেনলি কথা বলতে আসি সেটা হচ্ছে, অনেকদিন যাবত আমি প্ল্যান করছিলাম আমার বাইকে একটা স্টিকার করাবো। তো হুপসু স্টিকারটা কমপ্লিট। তো আমি স্টিকারটা কি স্টিকার করাইছি সেটা আমি আপনাদের বাইক থেকে নেমে পড়ে দেখাবো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আমার শোরুমে। আমার শোরুম ওপেন টাইম হচ্ছে 10টার সময়। তো আমি এখন প্রায় 10টা বাজে, এখন মেবি টাইম হচ্ছে 10টা 10, একটু লেট হয়ে গেছে। তো প্রতিদিনই 10টায় ওপেন হয় আর কি, যার জন্য এই সময় আর কি যাওয়া হয়। তো আমার শোরুম থেকে আমার বাসার দূরত্ব হচ্ছে 7 কিলোমিটার। তো প্রতিদিনই 7 থেকে 8 কিলোমিটার দূরত্বে আর কি আমার যেতে হয়, আসা যাওয়া করতে হয় আর কি। তো আমি এখন শোরুমের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো স্টিকারটা মেনলি আমি করাইছি হচ্ছে আমার শোরুম থেকেই। আমার শোরুমে মোটামুটি স্টিকারিংয়ের কাজ চলে, যার জন্য আমার শোরুম থেকেই করাইছি। তো কোন স্টিকারটা করাইছি এটা মেনলি আপনারা হয়তো আমার যে থাম্বনেলটা দেখে বুঝে গেছেন। তো আমি এখন আছি প্রায় সাঠিয়াবাড়ি, রাজেন্দ্রপুরের কাছাকাছি চলে আসছি। আমাদের এই রাস্তাটা খুব সুন্দর, বাইক চালায় ফিল পাওয়া যায়। আর চলুন বাইক থেকে নেমে স্টিকারটা দেখাই, কি স্টিকার করাইছি। খুব এই হচ্ছে আমার যে স্টিকারটা করাইছি আমার বাইকে, এটা জিক্সারের জন্য একটা ব্র্যান্ডলি নিউভাবে ডিজাইন করা এই স্টিকারটা। এটা হচ্ছে জিক্সারের যে ডাবল এক্স লেখা থাকে, ওই ডাবল এক্সটাকে নিউ শেপে ডিজাইন করে এই স্টিকারটা গ্রাফিক্সটা করা হয়েছে। তো এই হচ্ছে আমার যে নিউ ভার্সন যে গ্রাফিক্সটা, এটা আমি করাইছি। ট্যাঙ্কেও ডাবল এক্স লেখা আছে, দেন হচ্ছে দুই পাশে এরকম এক্স লেখা আছে। আমি দেখাই দিই, বুঝতে পারবেন। এই হচ্ছে টোটালি যে স্টিকার ডিজাইনটা। তো পিছনে গ্র্যাব রিল থেকে শুরু করে ফুল বাইকে আমি এই সুন্দর ডিজাইনটা করছি আমার বাইকে। তো এই স্টিকারটা আমার মেনলি পছন্দ ছিল, বাট আমাদের যে স্টিকার করার যে ডিজাইনার ছিল, ও আমাকে এই স্টিকারটার সাজেস্ট করছে যে স্টিকারটা করার জন্য। তো আমি এই স্টিকারটা ফাইনালি আমার বাইকে ইনস্টল করে দিলাম। তো মেনলি এগুলো আমার শোরুমেই করা হয়। এটা হচ্ছে আমার মোটো গিয়ার শোরুম। তো এই জায়গায় হেলমেট, দেন হচ্ছে অ্যাসেসরিজ আইটেম, পার্টস আইটেম, টায়ার, সকল কিছুই আমি আমার শোরুমে রাখি। সব কিছুই আপনারা পেয়ে যাবেন, ইউনিক সকল প্রোডাক্টই পেয়ে যাবেন। আর আমার বাইকে মোটামুটি অনেক জিনিসই মুড করছি। তো এই মুডগুলা আমি আপনাদের একটা একটা করে দেখাবো। একটা করে বলতে কি, আমার বাইকের যে মুডগুলো করছি, এই মুডগুলো আমি বিস্তারিত প্রাইস সহ আমি একটা ভিডিও আপনাদের দিব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, আমার ফেসবুক পেজটাকে যারা এখন ফলো করেন নাই, নতুন আপডেট পাওয়ার জন্য আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।